Sajid is a vlogger. What is your vlog's name? Galaxy Night. Galaxy Night, fantastic. আমরা এখন কালীঘাট মেট্রোতে নেমে গেছি। ওয়েলকাম ফ্রেন্ডস, ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। কেমন আছে সবাই? তো আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে এসেছি। সেখানে আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি। ব্লগটা পুরো দেখবে, কোনো স্কিপ করবে না। আমি আর লিজা তো একটু পরে। আমি কালকে কলকাতা এসেছি। এর আগে আরেকটা ব্লগ আসবে আমার ব্লগটা, যেটা এখন এডিটিং চলছে। তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আমি মুস্কান কলকাতায় এলাম, দেন ঘরের কি অবস্থা হয়েছিল এটসেট্রা এটসেট্রা। তো আজ কালকে আমরা এসে গেছি। তো আজকে এখন বেরোচ্ছি একটা নতুন কিছু করব। এখন আমরা বেরিয়ে গেছি আর আমরা যাচ্ছি এখন দক্ষিণেশ্বর মেট্রো, তাই তো? এখন আমরা দক্ষিণেশ্বর মেট্রোর দিকে যাচ্ছি। তো চলো দেখি কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমার সাথে একটু পরে শেয়ার করছি। তো আমাদের রিক্সায় ওঠা হয় না অনেকদিন পর, আজকে রিক্সা নিয়েছি। তো এটা আলাদা একটা এক্সপিরিয়েন্স। এটা তো ওঠা উচিত, বিকজ দেখো আমি জানি টোটো বা অটো এগুলো হয়তো একটু টাইম মানে টাইমটা সেভ করে আমাদের, বাট এই মানুষগুলো তো বসে থাকে না। তো সবার দিকটা একটু ভাবা উচিত। তোমাদের হাতে যখন একটু টাইম থাকবে তো আমাদের মনে হয় তোমাদের এদের হেল্প করা উচিত। মেট্রোতে আমরা পৌঁছে গেলাম। তো আমরা এখন কালীঘাট মেট্রোতে নেমে গেছি। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি গড়িয়াহাট মার্কেটে। তো আজকে যতীন বাগচি রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ স্যারের সাথে। নাম কি? আমার নাম সাজিদ হোসেন। Sajid is a vlogger. What is your vlog's name? গ্যালাক্সি নাইট। Galaxy Night, fantastic. We are আপনারা ফলো করতে পারেন। আমরা just started. Yes sir, we are Best wishes. Best wishes. Thank you sir. ভালো থেকো, ভালো থেকো। Best wishes for everything that you are doing. Okay. Thank you sir. And make some great vlogs. And ভালো ভালো কাহিনী বলো লোকেদের। Okay. ঠিক আছে? Best wishes. Thank you so much. তো আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চলে এলাম যেখানে আমাদের আসার আজকে উদ্দেশ্য ছিল, সেই দোকানে। তোমাদের এই হলো সেই ফুড স্টল, কোরিয়ান ফুড স্টল। অ্যান্ড জানোই যে আমাদের যে ইয়াং জেনারেশনটা আছে, মানে আমাদের যে ঠিক আছে ছোটো জেনারেশনটা কালচারের সাথে মানে কি বলবো খুব ইন্টারেস্টেড। তো সেটাই
আর একটা কোলাপ আর একটা গ্যাংজম চিকেন মিডিয়াম করে বোনলেস মিডিয়াম। মানে খাবি আমরা কোরিয়ান ওখানে অর্ডার দিয়েছি, ওখানে অনেক টাইম লাগবে আর ফুচকা দেখে লোকসান আমরা পারলাম না, তো চলে গেলাম। অনেকক্ষণ ওয়েটের পর আমরা অর্ডার দিয়েছিলাম, এখানকার কর্ন ডগটা খুব ফেমাস, ওটা অর্ডার দিয়েছিলাম, ওটা এখন আসেনি। এসেছে যেটা সেটা হলো গ্যাংজং চিকেন, অ্যাকচুয়ালি ফ্রাইড বোনলেস চিকেন tossed with some spicy sauce and sesame seeds। তো খেয়ে দেখি কীরকম। বোনলেস চিকেন দিয়েছে, এটা মিডিয়াম, প্রাইসটা ঠিকঠাকই আছে মোটামুটি। তোমার সাথে প্রাইসটা আমি শেয়ার করে দেবো স্ক্রিনে, তো তোমরা বেশি ট্রাই করতে পারো যারা কোরিয়ান ফুড খেতে চাও বা এই ধরনের কিছু ট্রাই করতে হয়, তোমরা বেশি ট্রাই করতে পারো। আরেকটা যেটা এখানকার খুব ফেমাস ডিশ সেটা হলো কর্ন ডগ। আমরা হাফ চিজ অ্যান্ড হাফ সসেজটা নিয়েছি, তো এখানে হাফ হাফ আছে আই থিঙ্ক, একটা করে চিজ কিউব আর একটা করে সসেজ পিস এভাবে করে কোট করে ডিপ ফ্রাই করা আছে উইথ মেয়োনিজ অ্যান্ড সস। তো দেখা যাক এটা কেমন। এখন চিজের চিজ ফুল একটু হালকা সুইটনেস আছে হালকা বাইরে থেকে, আর ভেতর থেকে ভেরি ক্রাঞ্চি অ্যান্ড চিজি অলসো। তো সবখানে অনেক শুনেছি এটার সম্পর্কে, যবে থেকে কলকাতা আসিনি তারও আগে থেকে খুব দেখলাম ট্রেন্ড চলছে কোরিয়ান ফুড ট্রাক, তো ভাবলাম দেখি একবার এসে জিনিসটা কি। তো আমি জানি না আমি খাওয়ার ব্যাপারে কতটা বুঝি বা বুঝি না, বাট যতটুকু বুঝি সেটুকু দিয়ে বলবো যে মজরেলা চিজের সাথে চিনি, সিরিয়াসলি মানে ফ্রাইড চিকেনটা ঠিকঠাক, মানে একটা ফ্রাইড চিকেন যেরকম হয় নর্মালি যে কোনো জায়গায় আমরা ফ্রাইড চিকেন যেরকম খাই ওরকমই, তার থেকে KFC ফার বেটার। আর কোনো কোরিয়ান ফুড ট্রাক বলি কোরিয়ান স্টাইল এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট গেট আপটা কোরিয়ানদের মতো, দ্যাটস ইট। আর যেটা কর্ন ডগ সবাই বলে, আমি যাদের রিভিউ দেখে এসেছি আমি জানি না হয়তো এক একজনের টেস্ট এক এক রকম হয়, তাই জন্য তারা এত ভালো ভালো রিভিউ দিয়েছে, বাট কর্ন ডগটা খুবই আশা করে নিয়েছিলাম যে ভালো হবে, টেস্টি হবে, ওদের সিগনেচার ডিশ অ্যান্ড অল দ্যাট, বাট মজারেলা চিজের সাথে চিনি খুব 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 বাজে কম্বিনেশন। আর তোমরা যদি, আমি জানি না পিওর সসেজ কর্ন ডগটা কীরকম খেতে ওদের আমি জানি না, তবে যেটা হাফ চিজ অ্যান্ড সসেজ কর্ন ডগ সেটা আমি বলবো প্লিজ কেউ ট্রাই করো না, পুরো গাটা গুলিয়ে গেল আমার, আমি তো রেকমেন্ড কখনোই করবো না। বাকি যদি তোমাদের ইচ্ছা হয় একবার এসে দেখতেই পারো, অ্যাম্বুলেন্সটা খারাপ না, ভিড় আছে এই যা। তো চলো একটু গড়িয়া মার্কেটটা ঘুরে যাই টাইম থাকলে। তো আমার ভাগ্যটা খুব ভালো, অপোজিটেই একটা বলরাম মন্দির ছিল, আর এখানকার আমদইটা আমার ভীষণ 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 ফেভারিট, তোমরা যারা এসেছো তোমরা জানোই, তো মুখ শুদ্ধি করার এর থেকে ভালো অপশন আর কি হতে পারে। চলো আবার খালি ছিল দমদম অবধি, দমদমে আমি ওয়েট করছি, এখন নেক্সট গাড়ি আবার দক্ষিণেশ্বরে তোমার যাবো। খুব ঘুম পাচ্ছে, খুব টায়ার্ড লাগছে, আমি দক্ষিণেশ্বর মন্দিরে নেমে গেছি, এখন ও চলে যাবে ওর বাড়িতে, আমি চলে যাবো আমার ফ্ল্যাটে। ওকে ওর মতো ওর বাড়িতে বাইক করে দিয়ে আমি আমার মতো রুমে চলে যাব। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করবে, আর সবাইকে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলটা 1K করতে তোমরা খুবই সাহায্য করো।